वेलकम स्टूडेंट्स, वेक्टर अंक करब प्रोडक्ट अफ टू वेक्टर्स सेक्शन टू। प्रोडक्ट अफ टू वेक्टर दुई रैकर अंक प्रथम बोलिए स्केलर गुण और अंतर्वर्ती कोण निर्णय करो दो वेक्टर मध्य हमें धरे नहीं ए दो ए समान आई प्लस जे और बी समान हो जे प्लस के दो वेक्टर तेल स्केलर गुण बोलते डट प्रोडक्ट ए डट बी समान आई प्लस जे डट जे प्लस के तेल आई डट जे करी प्लस आई डट के प्लस जे डट जे प्लस जे डट के एबार मने रखा दरकार शुधुमात्र आई समान जे डट जे समान के डट के एटा समान एक बाकी सब ही आई डट जे जे डट आई डट के डट आई जे डट के सब जिरो तेल एगल सब एटा तीनटे जिरो एटार जो कल वन तेल वन हो गल बेस मध्य अंतर्वर्ती कोण बोले अंतर्वर्ती कोणेर सूत्र होच्छे कस थीटा समान जो थीटा अंतर्वर्ती कोण है थीटा अंतर्वर्ती कोण होले कस थीटा समान ए डट बी बाय मॉड्यूलस ए मैग्नीट्यूड ऑफ ए इनटू मैग्नीट्यूड ऑफ बी ताले ए वेक्टर ए डट बी माने कत आमी देखेछि वन और इटार मैग्नीट्यूड रूट ओवर वन स्क्वायर प्लस वन स्क्वायर और इटार से वन स्क्वायर प्लस वन स्क्वायर दैट इज वन बाय रूट टू इंटू रूट टू मैं एक दुई तेल कस थीटा मैं एक दुई दैट इज कस कत कस पाई बाय थ्री अतए थीटा समान पाई बाय थ्री तेल तादेर भितरे एंगेल होच्छे स्केलर गुण बार कर एक अंतर्वर्ती कोण एक भिक्टर दुटोर एक्टर अंतर्वर्ती कोण होच्छे पाई बाय थ्री देखा हो भिक्टर दुटो परस्पर लम्ब जदि दुटो वेक्टर परस्पर लम्ब है लिखी देखें जदि दुटी वेक्टर परस्पर लम्ब है दुटी वेक्टर हमें ए और बी धरे निच्छी ए वेक्टर एंड बी वेक्टर ए दुटी वेक्टर ताले अते होले होय तबे ए डट बी समान जिरो हबे डट प्रोडक्ट सब समय जिरो दुटो वेक्टर यदि लम्ब है परस्पर ताले एदेर मध्य डट प्रोडक्ट सब समय जिरो हबे ताले आलफा डट बीटा बेर करी आलफा वेक्टर माइनस थ्री आई माइनस टू जे प्लस के डट माइनस टू आई प्लस जे माइनस फोर के हमें एखे आईर संगे आयर गुण करब जे एर संगे जे और के संगे के बाकीगुलो सब जिरो आयर संगे आई गुण कर ले कतो तीन माइनस दुई छय आई आई वन जे एर संगे माइनस टू प्लस वन माइनस टू के प्लस के माइनस फोर के तहले माइनस फोर दैट इज जिरो तहले आलफा डट बीटा समान जिरो अतए आलफा एवं बीटा वेक्टर वेक्टर परस्पर लम्ब तेल यो शिखल आई डट आई जे डट जे के डट के समान वन और जो दोटो वेक्टर परस्पर लम्ब है तर मध्य डट प्रोडक्ट सब समय जिरो है। इरपर एकदम पाँचर अंक चले पाँचर दुएकटा जे ए समान होच्छे टू जे माइनस फाइव के और बी समान होच्छे माइनस थ्री आई माइनस एम जे प्लस फोर के जी भेक्टर दुटी लम्ब होले एम एर वैल्यू बार करते बोले एखाने ए और बी होच्छे लम्ब परस्पर ताहले जेहेतु ए बी भेक्टर परस्पर लम्ब अतएव लिखते पारि ए डट बी समान जिरो ताहले टू जे माइनस फाइव के डट माइनस थ्री आई माइनस एम जे प्लस फोर के इजिकल टू जिरो और एखे आई नाई तेल जे एर संगे जे गुण क्या बाकी जे एर संगे आई जे संगे के गुण को सब ही जिरो है शुद्ध जे एर संगे जे गुण कर शुद्ध वन है तेल टू इंटू एम माइनस टू एम इंटू वन थको बेस एखे के एर संगे के गुण तेल के गुण कर वन पाँच चार गुण कर कूड़ी माइनस हो जाए कूड़ी समान हो जिरो इमप्लाइज माइनस टू एम समान कूड़ी इमप्लाइज एम समान कूड़ी बाय माइनस टू दैट इज माइनस दस तेल एम एर भैल्यू हे माइनस दस जार जो हे भेक्टर दुटी परस्पर लम्ब है एबारे सतरटा बोले ए एक भेक्टर बी एक भेक्टर जानने लैमडा आज जुक्त बी एस आई प्लस लैमडा जे प्लस थ्री के लैमडार मान निर्णय करो जैसे ए प्लस बी ए माइनस ए परस्पर लम्ब है तेल प्रथम ए प्लस बी करें ए प्लस बी भेक्टर मैं थ्री प्लस आई मैं फोर आई प्लस टू प्लस लैमडा जे
কম্পোনেন্ট ওয়াইজ যোগ, 9 + 3 মানে 12 কে, আর এ মাইনাস বি এখানে লিখে দিচ্ছি, বেশ এখানে লিখি এ মাইনাস বি সমান কত, 3 - 1 মানে 2i, 2i, 2j মাইনাস ল্যামডা জে প্লাস 2 - ল্যামডা ইন্টু জে প্লাস 9 - 3 মানে 6k, যেহেতু এ প্লাস বি এবং এ মাইনাস বি পরস্পর লম্ব, অতএব এ প্লাস বি ডট এ মাইনাস বি সমান 0, এ প্লাস বি মাইনাস এ ডটটা ডট প্রোডাক্টটা 0 হচ্ছে, এ প্লাস বি ডট এ মাইনাস বি সমান 0 যেহেতু লম্ব, অতএব এখানে বসিয়ে দিই 4i প্লাস 2 প্লাস ল্যামডা জে প্লাস 12k ডট 2i প্লাস 2 - ল্যামডা জে প্লাস 6k সমান 0 ইমপ্লাইজ 4 সঙ্গে 2 × 8 2 + ল্যামডা 2 - ল্যামডা গুণ হয়ে গেল, যে যে গুণগুলো 1, আয় গুণগুলো 1 আর 12k আর এটা 6k মানে 6 × 72 সমান 0 ইমপ্লাইজ 8 আর 12 72 যোগ করলে 80 প্লাস 2² - λ² কেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র লাগিয়ে দিলাম, তাহলে হচ্ছে -λ² সমান 80 -80 - 4 ইমপ্লাইজ -λ² সমান -84, তাহলে λ² সমান 84 ইমপ্লাইজ λ সমান √84 মানে 4 × 21 √21, তাহলে λ সমান হচ্ছে 2√21, ল্যামডার ভ্যালু আমি পেয়ে গেলাম 2√21, এখানে প্লাস মাইনাস বসবে, সরি এখানে প্লাস মাইনাস বসবে, ঠিক আছে, বেশ প্লাস মাইনাস 2√21 হচ্ছে ল্যামডার ভ্যালু। এরপর যে আমরা করবো, আর একটা মধ্যবর্তী কোণ নির্ণয় করো, এ প্লাস বি আর এ মাইনাস বি ভেক্টর, যেখানে এ আর বি বলে দিয়েছে, তাহলে আমি এ প্লাস বি লিখি কত, এ প্লাস বি ভেক্টর সমান 2 + 3 মানে 5i মাইনাস জে প্লাস জে, তাহলে কী হয়ে যাবে মাইনাস জে প্লাস জে, তাহলে 0 হয়ে যাবে, তারপরে কে থাকবে 3k আর -2k, তাহলে শুধু হয়ে যাবে কে, আর এ মাইনাস বি ভেক্টর সমান হচ্ছে 2i - 3i মানে -i -j - 2j প্লাস 3k, এটা প্লাস হয়ে যাবে প্লাস 5k, তাহলে এ প্লাস বি এ ভেক্টর এবং এ মাইনাস বি এদের মধ্যবর্তী কোণ থিটা হলে কস থিটা সমান এ প্লাস বি ডট এ মাইনাস বি বাই মড অফ এ প্লাস বি মড এ মাইনাস বি সমান, এটার মান কত, 5i + k ডট -i - 2j প্লাস 5k বাই √ এটা কত হবে 5i + k মানে 5a² + 1a² বাই √ এটা কত হবে -1a² + -2a² + 5a² সমান, এটা হয়ে যাবে 5 সঙ্গে এটা 5 মাইনাস আই গুণ আই এর সঙ্গে এখানে মাইনাস আই আছে, তাহলে -1 - -5 কে সঙ্গে এটা +5 বাই √ 25 + 1 = 26 + √ 1 = 25 মানে 30, তাহলে 0 / √ 26 · √ 30 দ্যাট ইজ 0, তাহলে কস থিটা সমান 0 ইমপ্লাইজ কস থিটা সমান কস 5/2, তাই তো কস 5/2 0 হয়, তাহলে থিটা সমান 5/2 ইমপ্লাইজ থিটা সমান 5/2, অতএব মধ্যবর্তী কোণ 5/2 বা 90 ডিগ্রি, তাহলে হচ্ছে পরস্পর লম্ব। এরপরে যে অঙ্ক আছে 9, এগুলো উপাংশ বা অভিক্ষেপ নির্ণয়, উপাংশ বা অভিক্ষেপ নির্ণয় আমি সূত্রগুলো বলে দিয়েছি, এখানে মেনলি এইটা একটা সূত্র, এটা একটা সূত্র, দুটো সূত্র মনে রাখতে হবে, এ ভেক্টর অভিমুখে বি ভেক্টরের স্কেলার উপাংশ হচ্ছে এ ডট বি বাই মড এ, আর ভেক্টর উপাংশ হবে এ ডট বি বাই
ए डॉट बी बाय मॉड ए होच्छे स्केलर उपांश एर अभिमुखे बी एर उपांश जदि बार करते बोले नीचे ए भेक्टर अभिमुखे बी एर उपांश जदि बार करते बोले एटा नीचे आबार जदि बोले बी एर अभिमुखे ए एर उपांश तखन नीचे हबे बी ठीक आछे जार अभिमुखे बोलबे ताके नीचे राखते हबे ए डट बी तो थाकलोई जखन स्केलर उपांश तखन होच्छे ए डट बी बाय मॉड ए যখন স্কেলার উপাংশ এখানে এ ডট বি বাই মড বি যদি বলা হয় বি এর অভিমুখে এ এর অভিমুখে বললে নিচে এ মডে আর যখন বলে ভেক্টর উপাংশ তাহলে এর সঙ্গে জাস্ট এই এই ভেক্টরটা গুণ মানে অভিমুখে কী বলবো ইউনিট ভেক্টর এটা গুণ আর এর সঙ্গে গুণ হচ্ছে জাস্ট গুণ ভেক্টর বি বাই মড বি এটা সমান আসবে এ ডট বি ইন্টু বি ইন্টু বি বাই মড বি স্কোয়ার এটা আসবে এ ডট বি ইন্টু এ বাই মড এ স্কোয়ার এখানে ইন্টু কোনো ডট নাই কিন্তু ঠিক আছে এই পাশেরটা হচ্ছে ইন্টু এই যে এ ডট বি ইন্টু এ বাই এ স্কোয়ার এ ডট বি ইন্টু বি বাই বি স্কোয়ার এ অভিমুখে কোনো বি ভেক্টরের স্কেলার উপাংশ এ ডট বি বাই মড এ ভেক্টর উপাংশ এ ডট বি ইন্টু ই এ বাই মড এ স্কোয়ার আর বি ভেক্টরের অভিমুখে এ ভেক্টরের স্কেলার উপাংশ হচ্ছে এ ডট বি বাই মড বি বি ভেক্টর অভিমুখ করেছি তার নিচে বি আবার ভেক্টর বংশ হলে এ ডট বি বাই মড বি স্কোয়ার ইন্টু বি জাস্ট এটা হচ্ছে মনে রাখতে হবে এখানে বলেছে কি বি ভেক্টর অভিমুখে এ ভেক্টরের স্কেলার উপাংশ নির্ণয় করে যেখানে এ বির মান আমাকে বলেছে এ সমান আই প্লাস জে জে বি সমান জে প্লাস কে এ সমান আই প্লাস জে আর বি সমান জে প্লাস কে অতএব আমি এখানে বলেছি বি ভেক্টর অভিমুখে এ ভেক্টরের উপাংশ লিখি বি ভেক্টরের অভিমুখে এ ভেক্টরের স্কেলার উপাংশকে বার করি দুটো উপাংশ হয় স্কেলার উপাংশ আর ভেক্টর উপাংশ তাহলে বি ভেক্টর অভিমুখে তাহলে নিচে বি থাকবে এ ডট বি বাই মড বি তাহলে এ ডট বি মানে কত আই প্লাস জে ডট জে প্লাস কে বাই মড বি বলতে রুট ওভার ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ার সমান আই প্লাস জে আর জে প্লাস এটা কোন ডট করলে আই জে জিরো জাস্ট কেবল জে ডট জে থাকবে মানে ওয়ান হবে বাই রুট টু এটা হচ্ছে স্কেলার উপাংশ আর যদি বলি ভেক্টর উপাংশ তাহলে কী হবে ভেক্টর উপাংশ বললে এটা থাকবে এ ডট বি তো থাকলোই তার সঙ্গে গুণ হবে কি নিচে যা আছে মড বি তার স্কোয়ার ইন্টু বি ভেক্টর তাহলে এটা একটা ভেক্টর হবে অবশ্যই একটা ভেক্টর হবে এ ডট বি এর ভ্যালু আমি জানি ওয়ান ইন্টু বি ভেক্টরের মান হচ্ছে জে প্লাস কে আর মড বি স্কোয়ার বলতে রুট টু তার স্কোয়ার তার মানে একের দুই জে প্লাস কে দিস ইজ ভেক্টর উপাংশ আর এটা হচ্ছে স্কেলার উপাংশ এরপরে যেমন আমরা বলেছি এ ভেক্টরের উপর বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ নির্ণয় করো তাহলে এখানে এ ভেক্টরের উপর বি প্লাস সি ভেক্টর বলেছে তাহলে সূত্রটা কেমন হবে সূত্রটা হবে এ ডট বি প্লাস সি বাই মড এ এটা হচ্ছে স্কেলার অভিক্ষেপ আর ভেক্টর করতে গেলে এ ভেক্টর বাই মড এ এটা দেখুন করবো ভেক্টর হয়ে যাবে আর শুধু স্কেলার বললে এটা তাহলে আমাকে বি প্লাস সি ভেক্টর বার করতে হবে তাহলে আমি বি প্লাস সি ভেক্টর বার করি বি প্লাস সি ভেক্টর শোন কত আই প্লাস টু মানে এটা থ্রি আই হয়ে যাবে টু আই প্লাস টু যায় মাইনাস যে প্লাস জে হয়ে যাবে মাইনাস টুকে প্লাস ফোর কে মানে প্লাস টু কে তাহলে এখন লিখবো এ ভেক্টরের ওপর বি প্লাস সি ভেক্টরের স্কেলার অভিক্ষেপ অভিক্ষেপ বা ইংরেজিতে বললে প্রজেকশন সমান এ ডট বি প্লাস সি ভেক্টর বাই মডে সমান এ ডট বলতে এখানে কত আসবে দুই টু আই লিখে দিচ্ছি টু আই মাইনাস টু জে প্লাস কে ডট থ্রি আই প্লাস জে প্লাস টু কে বাই রুট ওভার মডে মডুলাস বা ম্যাগনিচিউড অফ এ টু স্কোয়ার প্লাস মাইনাস টু এ স্কোয়ার প্লাস ওয়ান এ স্কোয়ার সমান তিন দুনে ছয় মাইনাস দুই প্লাস দুই বাই রুট ওভার নাইন তাহলে কথা হচ্ছে ছয় বাই তিন দ্যাট ইজ দুই তাহলে স্কেলার অভিক্ষেপ হচ্ছে দুই এবার বলবো ভেক্টর অভিক্ষেপ একবার ডাইরেক্ট লিখবো ভেক্টর অভিক্ষেপ হচ্ছে যেটা স্কেলার অভিক্ষেপ বেরোলো ডট এ বাই মড এ করে দিলেই হবে আমি জানি
স্কেলার বিক্ষেপের সঙ্গে এটা গুণ করলে হবে, এটা আমি আর লিখছি না তোমরা জানো বলে। তাহলে এই দুইয়েরটা দুই থেকে যাবে, এর ভ্যালু হচ্ছে টু আই মাইনাস টু জে প্লাস কে বাই মডের ভ্যালু রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু টু আই মাইনাস টু জে প্লাস কে। তাহলে দুটো আমি পেয়ে গেলাম, স্কেলার অভিক্ষেপ এবং ভেক্টর অভিক্ষেপ। এখানে বারটা করব, মড এ বা মডুলাস অফ এ যেটা ম্যাগনিটিউড রুট থ্রি বি সমান টু, মড বি এর বি সমান রুট সিক্স হলে এ ও বির মধ্যবর্তী কোণ। আমি ডাইরেক্ট লিখবো মধ্যবর্তী কোণ থিটা হলে কস থিটা সমান এ ডট বি বাই মড এ ম্যাগনিটিউড বাই ম্যাগনিটিউড অফ বি, এটা হচ্ছে রুট সিক্স, এটার মানে হচ্ছে রুট থ্রি টু, তাহলে বলা হচ্ছে এটা হচ্ছে রুট টু বাই টু দ্যাট ইজ ওয়ান বাই রুট টু, অর্থাৎ কস থিটা সমান ওয়ান বাই রুট টু সমান কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানে পাই বাই ফোর, অর্থাৎ থিটা সমান পাই বাই ফোর, অর্থাৎ মধ্যবর্তী কোণ পাই বাই ফোর, এ ও বি এর মধ্যবর্তী কোণ, এ ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ পাই বাই ফোর। এখন এটা বলেছে রুট টু ওয়াই প্লাস জে প্লাস কে ভেক্টরটি ওয়াই অক্ষের সাথে যে কোণ করে থাকে তার মান, ওয়াই অক্ষের সাথে কোণ বলতে ওয়াই অক্ষে বরাবর আমি জানি ইউনিট ভেক্টর কত কে জে সরি জে, আই হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর ওয়াই অক্ষ বরাবর জে আর জেড অ্যাক্সিস বরাবর কে, পজিটিভ অবশ্যই। তাহলে রুট টু ওয়াই প্লাস জে প্লাস কে ভেক্টরটি ওয়াই অক্ষের সাথে যে কোণ করে থাকে তার মান থিটা হলে কস থিটা সমান এটার রুট টু আই প্লাস জে প্লাস কে ডট জে, তাই তো জে নবস্তু ওয়াই অ্যাক্সিস বরাবর বাই রুট ওভার রুট টু তার হোল স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ার এখান থেকে, আর এখান থেকে শুধু আসবে ওয়ান স্কোয়ার, যেহেতু জে আসছে শুধু কম্পোনেন্ট ওয়াইজ বেশ, এটা কি আসছে জে আর জে গুণ হবে ওয়ান, আর এটা রুট ওভার চার ওয়ান চার বলছি দুই প্লাস ওয়ান ওয়ান রুট ফোর রাইট রুট ওয়ান দ্যাট ইজ ওয়ান বাই টু, তাহলে কস থিটা হাফ, তাহলে কস থিটা সমান হাফ মানে কস সিক্স ডিগ্রি পাই বাই থ্রি, আর থিটা সমান পাই বাই থ্রি, অতএব লিখে দেবো যে পাই বাই থ্রি কোণ করে থাকবে, পাই বাই থ্রি বা সিক্স ডিগ্রি কোণ করে থাকবে, এটা হচ্ছে অ্যান্সার। প্রথম যে অঙ্কটা বলেছে মডে বা মডুলাস ম্যাগনিটিউড অফ এ সমান তিন ম্যাগনিটিউড অফ বি সমান চার হলে এ ক্রস বি এটার টোটালটা আমার মড বা ভ্যালুটা হচ্ছে ছয়, তাহলে এ ও বি এর মধ্যবর্তী কোণ করবো, তাহলে এ ক্রস বলেছে, তাহলে আমি জানি যে এ ক্রস বি সমান মডুলাস এ ম্যাগনিটিউড অফ বি সাইন থিটা ডট এন, আমি যেদিকে মড নিই নি তাহলে এদিকে এই এনটা উঠে যাবে, মড অফ এ ক্রস বি সমান মড এ মড বি সাইন থিটা। এবার আমি এখানে মানগুলো বসি, এর ভ্যালুটা কত ছয় সমান তিন ইন্টু চার ইন্টু সাইন থিটা, লিখে দেবো থিটা হলো এ এবং বি এর মধ্যবর্তী কোণ, অতএব সাইন থিটা সমান ছয় বাই বারো এক এক দুই, সাইন থিটা সমান সাইন পাই বাই সিক্স সাইন থার্টি, অর্থাৎ থিটা সমান পাই বাই সিক্স, তাহলে আমি বলতে পারি যে এ এবং বি এর মধ্যবর্তী কোণ পাই বাই ছয়। চারেরটা এ ভেক্টর সমান রুট থ্রি বি সমান দুই বাই তিন হলে এ ক্রস ভেক্টর মান এবং এ ক্রস বি ভেক্টরের মানগুলো দিয়েছে কত এক, চারটা হ্যাঁ মানে এক, এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ সে একই হবে, করব এখানে নিয়ে নেবো যে মড অফ ক্রস বি সমান মডুলাস এ ম্যাগনিটিউড অফ বি ম্যাগনিটিউড অফ এ সাইন থিটা, এখানে এটা হবে না যেহেতু আমি এদিকে
ম্যাগনিটিউড বা মডুলাস নিয়ে নিয়েছি, অতএব আমি এদিকে বলতে পারি যে এটা সমান হচ্ছে 1, এটার মান হচ্ছে √3, এটার মান হচ্ছে 2/3, এটা সাইন থিটা লাগাবো, অতএব সাইন থিটা সমান 3/3/√3, তাহলে কেটে যাবে √3/2, তাহলে সাইন থিটা সমান √3/2, দ্যাট ইজ সাইন π/3, সাইন 60 সমান √3/2, অতএব থিটা সমান π/3, অতএব এ এবং বি এর অন্তর্বর্তী কোণ π/3 বা 60°। এরপরে যে অঙ্কগুলো আছে সেটা করার একটা সূত্র বলে দিই, যেমন ক্রস প্রোডাক্ট, এ ক্রস বি সমান ম্যাগনিচিউড অফ এ ম্যাগনিচিউড অফ বি সাইন থিটা ইনটু এন, এন হচ্ছে ইউনিট ভেক্টর অ্যালং দ্য প্লেন, যে প্লেনে লাইজ করছে এ এম বি, অ্যালং দ্য প্লেন লাইজ উইথ এ এন বি, আর এখানে যদি কম্পোনেন্ট ভাঙি এ আর বি, এ যদি এ ওয়ান আই এ টু জে বি এ থ্রি কে, বি সমান বি ওয়ান আই বি টু জে বি থ্রি কে হয়, তাহলে এ ক্রস বি লেখা যাবে আই জে কে ডিটারমিনেন্ট এ ওয়ান এ টু এ থ্রি বি ওয়ান বি টু বি থ্রি। বেশ, এবার এ এবং বি যদি পরস্পর লম্ব হয়, দুটো ভেক্টর দেওয়া আছে এরকম কম্পোনেন্ট ওয়াইজ, তাহলে যদি পরস্পর লম্ব হয় তাহলে জাস্ট তাদের যে আই কম্পোনেন্ট জি কম্পোনেন্ট কে কম্পোনেন্ট গুলো গুণ করলে জিরো আসবে, ঠিক আছে, যদি পরস্পর লম্ব হয়। যদি সমান্তরাল হয় তারা পরস্পর সমানুপাতিক, এ ওয়ান বাই এ টু সমান বি ওয়ান বি টু সমান সি ওয়ান বাই সি টু। বেশ, আবার এ আমরা জানতাম আই জে কে বরাবর ইউনিট ভেক্টর, আই এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস জেড অ্যাক্সিস বরাবর ইউনিট ভেক্টর আই জে কে, এবার তাদের যদি ক্রস করি আই জট আই ক্রস জে সমান হবে কে জে রস জে ক্রস কে হবে আই, ঘড়ির কাটার দিকে আমি যদি ঘুরি সেভাবে আসবে কে ডট টে কে ক্রস আই সমান হয়ে যাবে জে, বাট আই ডট আই জে ডট জে ক্রস জে কে ক্রস কে সব যদি ক্রস নিই সবগুলো প্রত্যেকে কিন্তু জিরো, কেন আই ক্রস আই মানে বলতে তারা পরস্পর লম্ব, পরস্পর লম্ব হলে কি হয় গুণগুলো জিরো হয়, তাহলে এখানে আই ক্রস আই জিরো জে ক্রস জে জিরো কে ক্রস কে জিরো, বাট ডট প্রোডাক্ট হলে আই ডট আই জে ডট জে কে ডট কে সব ওয়ান হচ্ছিল, আরেকটা মনে রাখতে হবে আই ডট জে সমান কে, আবার এটা হয়ে যাবে জে ডট আই জে ক্রস আই সমান মাইনাস কে, ঠিক বিপরীত হবে কে জে ক্রস কে সমান আই, তাহলে কে ক্রস জে হয়ে যাবে মাইনাস আই, কে ক্রস জে সমান হয়ে যাবে মাইনাস আই, আর সেরকম আই ক্রস কে হয়ে যাবে মাইনাস জে। বেশ, এগুলো মনে রাখতে হবে। এবার আমি সেই সূত্র এগিয়ে আসি, বলেছে এ আর বি পরস্পর সমান্তরাল, তাহলে সমান্তরাল হলে কি বলেছি যে যে কম্পোনেন্ট বাজলো পরস্পর সমান করতে হবে, তাহলে যেহেতু ইউ বি পরস্পর সমান্তরাল অতএব পি বাই মাইনাস থ্রি সমান 8/4 সমান 6/3, অতএব পি বাই মাইনাস থ্রি সমান 8/4, অতএব পি বাই মাইনাস থ্রি সমান 2/8, অতএব পি সমান মাইনাস 6 এটা পাচ্ছি, আর 8/4 ওটা লিখবো 6/3 সমান 8/4, তাহলে 6/3 সমান 2, তাহলে কিউ সমান 6/2 দ্যাট ইজ 3, তাহলে পি এর মান হচ্ছে -6, কিউ এর মান হচ্ছে 3, পি এর মান হচ্ছে -6 আর কিউ এর মান হচ্ছে 3। এবার কি এটা 2i প্লাস 6j প্লাস 2 থেকে ক্রস ক্রস i মাইনাস ল্যামডা j প্লাস 7 কে সমান 0 হলে ল্যামডা ভ্যালু কত, তাহলে আমি ক্রস যদি লিখি এইভাবে লিখতে পারি শিখেছি, তাহলে অতএব আমি i যে কে কম্পোনেন্ট ভাঙব 2, 6, 14 1 মাইনাস ল্যামডা 7। এবার আই শুরু করছি ভাঙতে, যেমন টেমন ভাঙা নিয়ম, 6/42 মাইনাস হচ্ছে প্লাস 14 ল্যামডা, বেশ প্লাস মাইনাস অটোমেটিক যে 7×14 মাইনাস 14 প্লাস কে কত আসবে -2λ -6 সমান এটা i ইন্টু 42 প্লাস 14λ মাইনাস কত আসছে j ইন্টু 0, তাহলে 0 হয়ে যাবে প্লাস k ইন্টু -2λ -6। আমি এখানে দেখতে পাচ্ছি এটা সমান একটা 0 ভেক্টর, যেহেতু i ইন্টু 42 প্লাস 14λ প্লাস কে ইন্টু -2λ সমান 0 ভেক্টর, তাহলে এটা লিখবো 0 ইন্টু আই 0 ডট আই প্লাস 0 ডট কে, তাহলে এই প্রতিটা কম্পোনেন্টও 0 আলাদা করে, তাই তো প্রতিটা কম্পোনেন্টও 0 হয়ে যাবে, তাহলে কি হবে
আয়ের সঙ্গে যা লেগে আছে সেটাও জিরো, কে এর সঙ্গে যেটা লেগে আছে সেটাও জিরো, যেহেতু নেই এখানে, তাহলে 42 + 14 ল্যামডা সমান জিরো, আর এখানে -2 ল্যামডা -6 সমান জিরো, তাহলে 14 ল্যামডা সমান -42, তাহলে ল্যামডা সমান 42 বাই -42 বাই 14, দ্যাট ইজ -3, ঠিক আছে, ল্যামডা পাবো পাচ্ছি -3, এখানেও তাই একই পাবো, দেখে নিন, 2 ল্যামডা সমান 6, আর ল্যামডা সমান 6 বাই -2, দ্যাট ইজ -3, তাহলে আমি দু ক্ষেত্রে একই পাচ্ছি, তাহলে স্যাটিসফাই করছে, তাহলে ল্যামডা ভ্যালুটা কত, ওকে ল্যামডা সমান হচ্ছে -3, এটা হচ্ছে নিম্ন ভ্যালু ল্যামডা। এরপরে যে অঙ্কটা আছে সেটা সমান্তরিক ক্ষেত্রফল নির্ণয় করো, যেখানে এ ভেক্টর বি ভেক্টর বলেছে হলো দুটো কর্ণ, যদি কর্ণ বলেছে তাহলে আমাকে সূত্রটা নিতে হবে সমান্তরিকের ক্ষেত্রফল হাফ ইনটু এ ক্রস বি, যদি শুধু বলতো এ এবং বি বাহু তাহলে কিন্তু শুধু হতো এ ক্রস বি, যদি এ বি বাহু হতো তাহলে কিন্তু এটা হতো না, কিন্তু কর্ণ বলেছে কর্ণ তাহলে হাফ ইনটু এ ক্রস বি, বেস তাহলে লিখছি যে অতএব এ ক্রস বি এটার ভ্যালুটা কত আসবে, এটা আসবে ডিটারমিনেন্ট, ডিটারমিনেন্ট নিতে হবে, এটা যেহেতু এ ক্রস বি মানে হচ্ছে জাস্ট ডিটারমিনেন্ট আসতো আই জে কে 3 1 -2 1 -3 4 দিস ওয়ান আই ইনটু কত আসছে -4 -6 -j ইনটু 12 প্লাস হয়ে যাবে 2 প্লাস কে ইন্টু -3 -1 এটা টোটালটা মড আই ইন্টু কত আসবে -2i -14j -4k মড সমান টু হার -2 হোল স্কোয়ার -14 হোল স্কোয়ার -4 হোল স্কোয়ার দ্যাট ইজ কত আসবে এটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, যেখানে শীর্ষবিন্দু তিনটির অবস্থান ভেক্টর বলেছে i + j + 2k 2i + 2j + 3k 3i - j - k আমি লিখি ধরি তিনটি শীর্ষ বিন্দু এ বি সি এর অবস্থান ভেক্টর যথাক্রমে i + j + 2k 2i + 2j + 3k 3i - j - k তাহলে আমি প্রথমে বার করবো এ বি এ ভেক্টরটা, তাহলে বি মাইনাস এ 2 - i 2i - i মানে আই 2+j 3k মানে +k হলো এ বি, আর এটা হবে এ সি এ বি সি এ বি সি ঠিক আছে, তাহলে আমি প্রথমে বার করবো এ বি বার করলাম এ সি বার করলাম ঠিক আছে, এ সি সমান হচ্ছে সি মাইনাস এ, তাহলে এটা মাইনাস এটা না 2i - j - -2j - k - 2k - 3k তাহলে এটা হবে যে ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সন হাফ মড এ বি ক্রস এ সি সমান হাফ, এখানে আমাকে সেই ডিটারমিনেন্টের মড নিতে হবে, ডিটারমিনেন্টের আই জে কে 1 1 1 2 - 2 - 3 ঠিক আছে, আই জে কে 1 1 1 2 - 2 3 সন হাফ থাকলো, বেশ আমি এটা ছোট করে দিলাম, মডটা আই ইন্টু -3 + 2 - j ইনটু 2 j ইনটু 3 - 3 - 2 + k ইনটু - 2 - 2 মড হাফ ইনটু -i - +5j - 4k মড হাফ ইনটু রুট ওভার -1 স্কোয়ার - 5 স্কোয়ার - 4 স্কোয়ার এটা সব বর্গ একক সমান হাফ ইনটু কত আসবে এটা রুট ওভার 1 25 আর এদিকে 16 25 আর 16 হচ্ছে 25 31 রুট ওভার 32 25 না 42 এটা হচ্ছে 25 আর এদিকে 16 হচ্ছে 40 41 42 রুট ওভার 42 সেটা হয়ে যাবে রুট 21/2
বর্গ একক, তাহলে এটা হচ্ছে অ্যান্সার।